কেক কাটো, আগে মোমবাতি নিবাও। ইয়ে এরকম বলে কেউ? এই তো দেখো ছোট কত স্মার্ট, রিয়া স্মার্ট বয়, লাইক ছোট রিয়া স্মার্ট বয়। ম্যাক্স, ম্যাক্স তুমি এখানে আসো, ম্যাক্স এখানে আসো, এখানে আসো, একটু দিয়ে দাও। একটু এদিকে ঘুরে বয় বাবা, এখন বস। এদিকে তাকাও। বুড়ো, ওই দেখ মাম্মাকে একটু হ্যাপি বার্থডে বলে দাও। ব্যাগে গিয়ে হ্যাপি বার্থডে করছি। ঠিক আছে, আসো ছোট কামিয়ে একটা মুভি অবশিষ্ট বলতেছে। তাহলে ফ্যানে ছেড়ে দিতাম। এই মাম্মা হ্যাপি বার্থডে, কেক কাটো, আগে মোমবাতি নিবাও। ইয়ে আচ্ছা, এই বলে যাচ্ছে আমার কাটা। তুমি একটু ধরো। হ্যাপি বার্থডে। আরে আলে পড়ে যাচ্ছি। ও সামনে বসা অবস্থায় এই কেকের ছবি তো বলছে, মানে ও এই যে বসা ছিল এই অবস্থায়। হ্যাঁ, কাটো। ইয়ে এটা তো খাওয়ার জিনিসই মনে হয়। এই যে কে খাবে ম্যাক্স? কেক খাবে? অত বড় হাত। ধর না। আসো ছোট কামিয়ে আসো, তুমি আমার সাথে আসো। বলো দাদাকে নিয়ে নাকি। চলো। এই যে দাদা আস্তে আস্তে মা, চলো আমরা কেক খাবো। এরকম অসাধ্য মতো কেউ করে? এই